তো 76 স্পিকার ওইদিকে কাউন্ট করার পরে আমরা ব্যাকে এখন শেডে এসেছি। আজকে গোডাউনে যাওয়ার সময় নেই, আমরা শেডেও স্পিকার কিছু রাখা আছে। মাহাদি ভাই বললো একটু কাউন্ট করে রাখুন। 76, হ্যাঁ 76 এর পরে 77। ও ওইখানে রোড আর্টের যে সাব উফারগুলো ছিল সেগুলো টপ হচ্ছে এগুলো RoadShow ART 77 78। এই পিভের SP3 এই একটা রাখা আর এইদিকে একটা রাখা আছে। ওকে, তো 78 79 80 81 82 এই ছোট স্পিকার ধরছি না, 83 84 এগুলো সাব স্পিকার, 85 86 87 88 90 92 89, 90, 89 87, 88, 89, 90, 92 92, yeah. 93 94 95। আচ্ছা, আপাতত এই পর্যন্ত আমরা 95 এ থামলাম মাহাদি ভাই আজকে। ওকে, আরো আছে যেগুলো নাদিম ভাইয়ের বাসায় কিছু আছে, জনের বাসায় আছে একটা, নাদিম ভাইয়ের আর গোডাউনে আপনার গোডাউনে তো লাইনারের আমরা বাইরের সাউন্ডের ইস্যু আমরা পরে যাব। যাই হোক, এখানে অনেক কেবল তার অনেক কিছুই সবকিছু এগুলোর মধ্যে এই জিনিসটা একটু দেখাই। এগুলো আছে আসলে এই বক্সগুলোতে আমার সব ক্যাবেলিং তারপর আপনার হার্ডওয়্যারগুলা যেগুলো আমার লাগে এই বক্সগুলোতে। আর এটার পিছনে এটাতে কি রাখা আছে? এটাতেও সেম অবস্থা, ওই যে এগুলো বক্স তার এবং বিভিন্ন ঢোকানো আর কি এগুলোতে। এগুলো হচ্ছে রোডকেস, এগুলোতে তার এবং বিভিন্ন হার্নেস লাগানো আছে। এবং ওইটাতেও আমার সব ওইদিকে আরেকটা বড় এদিকে নিচে ফ্লাইট কেস, রাইট? ফ্লাইট কেস আছে একটা, সবচেয়ে অনেক বড়। মাহাদি ভাই এদিকে আসেন। এই ফ্লাইট কেস আর একটা রিজন হচ্ছে আমি মাহাদি ভাইয়ের সাথে এই জন্য আমিও জানি যে এগুলোর মধ্যে কোথায় কি, বিকজ উই ওয়ার্ক টুগেদার। তো আমি মাহাদি ভাইকে জিজ্ঞেস করলাম, কারণ কাউকে তো জিজ্ঞেস করতে হবে, কাউকে বলতে হবে। দুইজনই যদি বলতে থাকি তাহলে তো হবে না। তো যাই হোক, এগুলো ওল্ড গুড মেমোরিজ উইথ দিস, যদিও আমরা এখন আর এই বড় জিনিসগুলো এইভাবে বের করা হয় না। আমার কাছে মনে হয় আর কি সিডনিতে this is probably the largest collection anyone has, like who is not working as sound engineering as a commercial profession. No, even this is somebody you're probably a unique individual. I mean, and I mean, আমাদের আসলে আপনার special interview সাক্ষাৎকার নেওয়া উচিত, because this is not just passion, it is actually something that you understand the value of, and you know, you want to continue creating the magic, and this is all your sources of experience. Exactly. Yeah, you're absolutely right. So this is actually is not only for the patients, this is like a bit of ক্যাবিনেট ওইদিকে a bit of what's it called, this is not only patients, also love and affections, like my babies, like people's maybe sometimes they're thinking, oh, he's a crazy guy, like why he is young, like this is my actually this is my hobby and everything. So that's why actually from put on these I do like that. Anyway, see how we going. তো আমরা কয়টাতে শেষ করলাম জন? 95। তো মাহাদি একটা প্রশ্ন জিজ্ঞেস করি, এই যে আমরা যে কাউন্ট যে রানটা দিলাম, এইদিকে আসেন, ক্যামেরার সামনে আসেন। এই লোককে আমি সবসময় বলি যে স্টপ বাইং, ডোন্ট বাই। অ্যান্ড উনি বাই করে, উনি কেনার পরে আমাকে বলে, ভাই বকবেন না তো? আমি বলি, কেন, কি হয়েছে, কি কিনছেন আবার? ওইটা কিনছি, এইটা কিনছি, চলতেই থাকে। আপনি কি চিন্তা করছেন যে আপনার আরো যে স্পিকারগুলো বাইরে এবং আপনার এই ছাড়াও, আপনার ওয়্যার হাউস ছাড়াও, আপনার যে বাসার মধ্যে আপনার শেডে এবং আপনার ওই পাশে স্টুডিও এবং আপনার টোটাল 95 স্পিকার আপনি হোল্ড করে রাখছেন। দিস ইজ নট কালেকশন ম্যান। কালেকশন থাকে মানুষের 10টা 15টা। আপনার যে 95টা স্পিকার আর 5টা আপনার তো বাইরে আছে, নাকি ওদের অন্য রুমেও আছে মনিটরের ইসের জন্য? কিছু ওই যাদের ইনস্ট্রুমেন্ট যারা বাজাচ্ছে, যে ছোট ভাই, তাদের সাথে কিছু স্পিকার আছে আবার, তারা সব করে দিয়ে। তার মানে 100-র উপরে আপনার স্পিকার আপনার পার্সোনাল লেভেলে বাসায় আপনি রেখে দিচ্ছেন। আমি একটু বলি, জন, প্রোডাকশনে যারা কাজ করে ফ্রন্ট লাইনে, বিকজ আই এম ওয়ার্কিং উইথ দ্য big production companies since 2008 in Sydney, like Sydney with the Sydney Festival, bigger event. I used to work with them like as my passion. এদেরও সাউন্ড থাকে, কিছু থাকে, বাট ম্যাক্সিমাম যখন বড় শোগুলো যখন হয়, দে হায়ার ফ্রম দ্য প্রোডাকশন হাউস
ট্রাক যায়, বড় লরি যায়, এখানে সাউন্ড লোড হয় আসে। তো বড় সাউন্ড কোম্পানিগুলোতে দে ডোন্ট কিপ ম্যান মোর দ্যান 100 স্পিকার্স। এই যে ডিজে ওয়্যার হাউস, আমি যদি ছোট লেভেলে বলি যে যারা ডিজে মিউজিক বা ব্যান্ড মিউজিক বা বিভিন্ন ছোট ভেন্যুগুলোতে যারা হায়ার করে, লাইট অ্যান্ড সাউন্ড, ডিজে ওয়্যার হাউস অর থিংস লাইক দ্যাট, they have like a bigger warehouse kind of, but they don't keep usually like that much just as a side. It's always continuous. So Mahadev, ektai request, I have these are your babies, we love your babies and you love your babies, but you need to feed the babies, okay? Else baby will be very skinny because it's getting rusty and you need to use them, but you cannot use them all. You need 2 trucks to carry them. if we ask you a question, I know you've thought about it many times, আপনার এই যে আপনার স্পিকারগুলো নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? ভবিষ্যৎ কোনো পরিকল্পনা নেই। আপনি কি এগুলি নিজেই আসলে সত্যি কথা বলতে কি আমি এখন চাচ্ছি আস্তে আস্তে আমার বয়স এবং সময়ের সাথে সাথে চাচ্ছি এগুলাকে আস্তে আস্তে ডাউন সাইজ করা। এটাই হচ্ছে আমার ভবিষ্যৎ পরিকল্পনা, ডাউন সাইজ। এটাই আসলে অনেস্ট পরিকল্পনা হচ্ছে যে কি আমার আস্তে আস্তে ডাউন সাইজ করা। তবে মিউজিক তো আমাদের রক্তের সাথে মিশে গেছে, তো অতএব এটা বাদ দেওয়া যাবে না। তবে এই রুমে যেহেতু আসি আমরা একটুখানি বেসিক্যালি ভয়েসের জন্য, যখন ভয়েস পপ ফিল্টার একদম পপ ফিল্টারের জন্য করছি, পপ যাই বলেন, হ্যাঁ একদম রেকর্ড করা হয়, একদম ক্রিস্টাল ক্লিয়ার, মানে নির্ভেজাল ভাবে উনি আজকে অনেস্ট না ওনার, আপনি কি বললেন আপনার অনেস্ট ইন্টেনশন আছে আমার কমিয়ে ফেলা। আপনাকে যদি বলা হয় এই রুমের মধ্যে একটা পিক করতে, যেটা আপনি ধরেন আসলে রাখবেন, আপনি বিক্রি করবেন না, আপনার প্রিয় একটা, ক্যান ইউ পয়েন্ট টু আস, পয়েন্ট টু দ্যাট? কথা বলতে গেলে সত্যি কথা, এই রুমে এমন কোনো ইনস্ট্রুমেন্ট আছে বা টুল আছে যেটা আপনি ধরেন আপনার অনেক প্রিয়, বা কোনো মেমোরি বলেন আমাদেরকে, বা যেটা আপনি ধরেন আপনি বলতেছেন যে এগুলি ইউ ওয়ান্ট ডাউন সাইজ এন্ড ইউ গোনা গেট রিড অফ দেম অর মেবি পুট ইট ইন দ্য মার্কেট প্রাইস? আমি একটাও কোনো কিছুই সাথে যাচ্ছি না, কিন্তু সময়ের কারণে, বর্তমান অবস্থার কারণে আমাকে সবগুলাই ডাউন সাইজ করতে হবে। স্পেশালি আমি চাচ্ছি যে এগুলো খুব বেশি ওয়েট, এগুলা এক একটা 70 কিলো করে ওজন, এগুলো 2400 ওয়ার্ডস লিখেছে, বাট RMS আর একটু কম, কিন্তু এক একটা 70 কিলো করে ওয়েট, মোর দেন 70 কিলো ওয়েট। সো আমি চাচ্ছি আস্তে আস্তে এই ধরনের যে বাল্কি যে ব্যাপারগুলো আছে এগুলো আস্তে আস্তে কমিয়ে ফেলার জন্য। ধন্যবাদ রহমান ভাইকে আজকে আমাকে অনেক বেশি অ্যাসিস্ট করার জন্য এবং আমাকে এই হেল্পটা করার জন্য, যে আমার এই সাউন্ডগুলোকে আসলে কিছু একটা করার, যে একটা ওনার নিজের উদ্যোগে যে উনি নিজে এসে পুরোটা দিন আমার জন্য নষ্ট করে এখানে আমাকে সাহায্য করছেন। এই জন্য আমি দিনটা নষ্ট হবে না আপনি যদি প্ল্যান অনুযায়ী যদি কাজ করেন, দিনটা নষ্ট হবে না। দ্যাট ওয়াজ দ্য প্ল্যান। এবং